सलाम अलैकुम क्या हाल। ওয়েলকাম ব্যাক অ্যানাদার ভিডিও রনি দ্য ফুডিয়ান। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে যে খাবারটা দেখাতে নিয়ে যাব সেই খাবারটা হচ্ছে পাকিস্তানি ট্র্যাডিশনাল খাবার, যেটা সচরাচর পাকিস্তানিরা খায় সকালবেলার নাস্তা হিসেবে। তো সৌদি আরবে আমরা বাংলাদেশিরা, সৌদি নাগরিকরা, পাকিস্তানিরা সবাই এটা সকালের নাস্তা হিসেবে খায়। আজকে আপনাদেরকে সেই সকালের নাস্তা কি হতে যাচ্ছে আপনাদেরকে সাথে নিয়ে আমরা খাবো। চলুন, লেটস গো। আমরা রুটির জন্য ওয়েট করতেছি। এখানে রুটি তৈরি হয়, আর পাশেরটা হচ্ছে সুদানি। আমরা আপনাদেরকে দেখাবো, চলুন সাথে চলুন। এখান থেকে রুটি খাবো, আর পাশে কী খাবো চলুন আপনাদের সাথে নিয়ে দেখি। আমরা অলরেডি পাকিস্তানি রেস্টুরেন্টে ইন করছি। এখানে পাকিস্তানি রেস্টুরেন্ট থেকে আমরা রুটি নিচ্ছি, আর এটা হচ্ছে সুদানি। এটার নাম হচ্ছে ফুল তাওয়া, মানে বাংলাদেশে বললে সেটাকে হবে হচ্ছে ফুল ফ্রাই।
ফ্রাইকে আরবিতে তাওয়া বলা হয়। আর একটা হচ্ছে শাকসুকা, এটা সম্ভবত বাংলাদেশে আছে, সবাই চিনার কথা, এটা ডিমের শাকসুকা। চলুন আমরা ট্রাই করে দেখি কোনটা কেমন হচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানি বড় বড় রুটি। দেখুন আমরা প্রথমে ফুলটা ট্রাই করতেছি। এগুলার ফ্রাই করলে নর্মাল, যেটা নর্মাল আমার কাছে ভালো লাগে না, ফ্রাইটা করলে গ্রানটা সেরকম আসে। আমরা ট্রাই করে দেখেন। জাস্ট অসাম। এখানে আরেকটা কথা বলা, পাকিস্তানি রুটিটা অন্য কোনো দেশে বানাতে পারে না। পাকিস্তানি রুটিটা পাকিস্তানি লোক ছাড়া কেউ বানাতে পারে না। আর ফুলটা বা এটা যদি পাকিস্তানিদের তৈরি হয়, ওটা তেমন একটা টেস্ট হয় না, মজাদার হয় না। সুদানি বা ইয়েমেনি তৈরি হলে সেটা অনেক টেস্টি এবং মজাদার হয়। এটা অনেক টেস্টি। এটার ভিতরে আছে ফুল, ধনিয়া, কাঁচামরিচ, তারপরে আরেকটা নানা পাতা, সৌদি আরবে একটা পাতা পাওয়া যায়, ওইটা দিয়েছে। আমরা টেস্ট করে দেখি আরেকটু। চলুন আমরা ট্রাই করে দেখি ডিমের শাকসুকাটা কেমন আছে। ফ্লেভারটা দেখেন, টমেটো, অনিয়ন অ্যান্ড কি একটা মশলা দিয়েছে, ওটা গ্রানটা আসতেছে সেরকম, বাট আই ডোন্ট নো মশলাটা কি। এটা সুদানি স্পেশাল আই থিঙ্ক। খেয়ে দেখি কেমন। বাট আমরা বাসায় যেরকম তৈরি করি ওই রকম টেস্ট আসতেছে না। রেস্টুরেন্টেরটা যেমন আসে ওই রকমের, বাট অন্যান্য রেস্টুরেন্ট থেকে অনেক ভালো, অনেক গুণ বেটার। আমরা আর একটা অর্ডার করছি, এটা হচ্ছে ডেল ফ্রাই, আরবিতে যাকে বলা হয় আদাস। আমরা ডেল ফ্রাই করতে না, এটাতে নর্মালটা দিছে, ফ্রাইটা এটা দিছে, আর এটা নর্মালটাই। আমরা টেস্ট করে দেখি কেমন আছে। চলো দেখেন ফ্লেভারটা দেখেন, খেয়ে দেখি কেমন আছে। খুবই একটা স্মুথি ফ্লেভার আসতেছে, খাইতে অনেক মজা হচ্ছে আর ভেরি টেস্টি। আমরা অলরেডি সকল খাবার খেয়ে ফেলছি, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সাথে নিয়ে। ধন্যবাদ পাশে থাকার জন্য। ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, সেজন্য আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ আবারও।